এইখানে সবকিছুর সাউন্ডই কি রিয়েলিস্টিক ছিল? তফাৎটা তোমরা বুঝতে পারতেছ? সিম্পল কিছু ইফেক্টের কারণে কত ড্রামাটিক লাগে। ভয়েস বা সাউন্ডে এই ধরনের ইফেক্টগুলা বাংলাদেশি নাটক বলো, ইভেন হলিউডের মুভিগুলাতেও ইউজ করে। খুবই সিম্পল আর খুবই ইজি একটা ট্রিক, ইকো রিভার্ভ। আমি যখনই কোনো কমপ্লেক্স জিনিসের সম্মুখীন হই, আমার ভিতরে খুবই এনজাইটি কাজ করে। এই কাজটা ওরা করলো কিভাবে? যত কঠিন হোক আমার শিখতেই হবে। বাস্তবতা এমন, শেখার পরে মনে হয় আরে এই জিনিসটা তো অনেক সোজা ছিল। এই নাটকের এই অংশটা দেখার পর ভাবলাম এই ইফেক্ট আসলে ওরা সাউন্ড বা ভয়েসে দেয় কিভাবে। এর আগেও আমি অনেক সিনেমা বা মুভিতে দেখছি এরকম ইফেক্ট ইউজ করতে। রিসার্চ করতে করতে দেখলাম খুবই সহজ। ধরো একটা সাউন্ড ইফেক্ট রাখলাম, এটা কিন্তু প্রিমিয়ার প্রোতে। তার পাশে একটু গ্যাপ নিয়ে আমার ভয়েস সহ ভিডিও রাখলাম, দেন সাইডে আরও একটা সাউন্ড ইফেক্ট রাখলাম। এখন ইফেক্টে গিয়ে ওয়েট, ইফেক্ট অপশনটা সাধারণত এই অ্যারো এখানে ক্লিক করলে দেখতে পারবা এইখানে থাকে। আমি কাস্টমাইজ করে ধরে নিয়ে এইখানে রাখছি। তো এখানে সার্চ করো স্টুডিও রিভার্ভ। দেখতে পারতাছো এখানে কমেন্ট বক্সে গিয়ে মানুষের লাইফ নিয়ে টানাটানি না করে এইটাকে টানো ইচ্ছা মতো, টানো এবং ছাড়ো এই ক্লিপে। দেন এখানে ইফেক্টের সৎ জমজ ভাই ইফেক্ট কন্ট্রোল পাবা। এইটার ব্যাপারে বলি, ইফেক্ট অপশন হলো যত প্রকার ইফেক্ট আছে প্রিমিয়ার প্রোতে এইখানে পাবা। আর ইফেক্ট কন্ট্রোল হলো যেমন এই লেয়ারটা সিলেক্ট আছে, ইফেক্ট কন্ট্রোলে গেলে এই লেয়ারের যাবতীয় অ্যাড করা ইফেক্ট এইখানে থেকে কন্ট্রোল করতে পারবা। এই যে দেখতেছো কেবল স্টুডিও রিভার্ভ ইফেক্ট দিলাম, ইফেক্ট কন্ট্রোল থেকে এটার সব কন্ট্রোল করতে পারবো। তাছাড়া এখান থেকে এই লেয়ারের অপাসিটি স্কেল চেঞ্জ করতে পারবো। এক কথায় যে লেয়ার সিলেক্ট থাকবে ইফেক্ট কন্ট্রোলে ক্লিক করে শুধু ওই লেয়ারের সব কিছু কন্ট্রোল করতে পারবা। এই সাউন্ড লেয়ার সিলেক্ট করে ইফেক্ট কন্ট্রোলে গেলে দেখো স্টুডিও রিভার্ভ নেই, কারণ এই স্টুডিও রিভার্ভ অ্যাডই করি নাই এই সাউন্ড লেয়ারে। তাছাড়া এখান থেকে এই সাউন্ড লেয়ারের অনেক কিছু কন্ট্রোল করতে পারবা। যাই হোক, ইফেক্ট থেকে এই দুই সাউন্ড লেয়ারেও স্টুডিও রিভার্ভ দিলাম। সাউন্ড লেয়ার সিলেক্ট রেখে ইফেক্ট কন্ট্রোলে গিয়ে স্টুডিও রিভার্ভ অপশন পাবা। সাইডে এডিট অপশনে ক্লিক করে এইখানে অনেকগুলো অপশন, ডিসে এই অপশন, আই মিন 2 নাম্বার অপশনটা, এইখানে লেভেলটা বাড়াও। এখন সাউন্ডটা শুনো। তফাৎটা তোমরা বুঝতে পারতেছো? সিম্পল কিছু ইফেক্টের কারণে কত ড্রামাটিক লাগে। সাউন্ডটাকে আরেকটু আধ্যাত্মিক বানানোর জন্য লেয়ারটা আরেকটু বড় করো। এই লাস্টের ফাঁকা অংশটা যত বাড়াবা ততক্ষণ পর্যন্ত তত বেশি রিভার্ভ হবে। তফাৎটা তোমরা বুঝতে পারতেছো? সিম্পল কিছু ইফেক্টের কারণে কত ড্রামাটিক লাগে। তাছাড়াও এই ডিসি অপশনটা হালকা কম বেশি করেও দেখতে পারো, যেভাবে ভালো হয় আর কি। আল্লাহ হাফেজ।